বিজ বিটি ভাত এত জল উড়ি বাবা রে হাত তুলতে গেল আমার আর পরে দিল চুল দাঁড়বো না জঙ্গলে উড়ি বাবা আমি বাজায় না ভিড়ো তোমরা সবাই কেমন আছো বলো আশা করি তোমরা সবাই ভালো আছো সামনে দুর্গাপুজো সবাইকার দুর্গাপুজোটা ভালো কাটুক তো দেখো এই দেখো আমার হাতে কাজ ফুল এই দেখো আমি চলে এসেছি একদম কাজ বনে এই দেখো এও ফুল হয়েছে তো এখন অতটা ফুল বেশি নেই যদিও ঝরে গেছে আমার একটু আসতে আসতে দেরি হয়ে গেছিলো তার জন্য ঝরে গেছে তারপরে এই দেখো আমরা গঙ্গার পাশে কি না এই দেখো গঙ্গার পাশে এই যে নৌকা যাচ্ছে দেখো নৌকা পারাপার হচ্ছে ওদিকে ঘাট আছে নৌকা পারাপার হচ্ছে ওপরদিকে দৌড়া চলে গেছে দেখার জন্যই দেখো তো বেশি মানুষজন না হলেও মানুষজন খারাপ হয় না তো ওই দিক দিয়ে পারাপার হয় সবাই দেখো ওখানে দাঁড়িয়ে আছে তো সন্ধে লেগে আসছে তো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি দেখো সব থেকে ভালো জিনিস এই দেখো সূর্য ডুবছে কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখো খুবই ভালো লাগছে এই দেখো কি সুন্দর লাগছে দেখতে এইসব সত্যি সত্যি বাইরে না বেরালে এইসব জিনিস দেখা যায় না গো এই দেখো কত ভালো লাগছে গোপু তুই কোথায় গোপু আমার নৌকায় চাপবি নৌকায় চাপবো পরে চাপবো পরে যাই না যাই না বলো গুপু পড়ে গেছে বলো দেখি ভিতরে কি আছে দেখি ধরা ধরা দাদা আছে পাগলা করে দিল গোপু আমাকে বাপ রে বাপ খানে একটা নৌকা যাচ্ছে দেখ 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 ওয়াও কি সুন্দর এটা এদিকে দেখি আর কত জোরে স্পিডে যাচ্ছে দেখি আয় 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 হ্যাঁ করতে নি দে ওয়া এই দে আরে তুই তো বোট দেখেছিস কত জোরে যাচ্ছে এটা বোট দেখো জলের ঢেউটা দেখো নৌকা গেল তো কত সুন্দর ঢেউ উঠছে জলের উপর দিয়ে দেখো আর সূর্যের আলোটা পড়েছে সব থেকে দেখো তো জলের মধ্যে সূর্যের আলোটা পড়েছে কি বাহ ভালো লাগছে তো এই দেখো জল পুরো এদিকে চলে আসো বাবু দেখবি আয় দেখ নৌকাটা গেছে ছোট্ট দীঘা হয়ে গেছে সমুদ্রের মতো না বাবা না বাবা জল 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 আমরা পরে একদিনকে আসবো পরে পরে ওকে একটু বসিয়ে দাও ওকে যদি ইচ্ছা করে এখন বলা হয় নেমে যেতে তো নেমে যাবে দেখো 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 এই দেখ এই দেখ ওই যে সামনে একটা বোর্ড আছে পালিয়ে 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 না পালিয়ে বাবা বাবা বাড়ি যাবো সোনা আমার একদিন আসবো তো সে কাঁচ ফুল তুলবো না তাই কখনো হয় বলো তো দুটো তুলে নিয়ে যাই বাড়ির জন্য আমার ভাগ্নি খুব ভালো আছে তো দেখি জঙ্গল বাবা বাবা তুই নিবি দেখো কোথায় ঢুকছি আমি তুই তো আবার ধরে না আমাকে বলে দিলাম হ্যাঁ কাঁচ ফুল ঢোকার নিয়ে ঢুকছি দেখেছো
এই দেখো এই পাতা যার হাতে লাগবে পুরো হাত তোমার এখন লাল হয়ে যাবে। ই বাবা কি চুল কাছে, তুই জ্বালা করছে গো, একটু জল এনে দাও তো হাতে।